شرك في ظلم سكره جمل أفعال فقير شرك في ظلم سكره جمل أفعال فقير عفوك أنوار سفر دروس بوئي فقير زندگی کا دور آخر آگیا وقیا کرو نور ایمان سے بنائے تیرے سب اغیار سے اب رشتہ دل کاٹ دے تیرے در کو حاضری دائم عطا پر اے دورتا ہے دل بسوئے غیرتوں و حسرتا دل کو حالت کی لگن دے اے خدا بے نجی ایک عنایت کی نظر میرے طرف پر دی عنایت کی نظر میرے طرف پر دیجئے سینہ میرے اندر عرفہ سے ذرا بھر دیجئے اللہ رب العالمین اللہ رب شکر مہان رب العالمین احمد کے بھالو سے محبت کرے دیا کرے مایا کرے جمعہ دین مسجد آشار فرشار توفیق دان حرسین جنو اللہ جل جلالہ عما نوال نور علی شان دربارے کلمۃ شکر ادائی کری الحمدللہ اللہ رب العالمین امدد کر دعا حسین ما حسین جن اخر زمانہ کوئی دنبار جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم امت حساب دنیا سے پٹھائی چین جن ابار شکر ادائی کری الحمدللہ اللہ رب العالمین امدد کر قران کریم نازل کرسین قرآن اللہ رب العالمین ہے سرب سرشت کتاب یہ قرآن کریم ہمادر پورے اللہ تعالیٰ نازل کرے سے جو نابر شکریہ آدھائی کری الحمدللہ آخرت نظر پاور جنر وسیلہ قرآن کریم ہو بے کل قیامت المیدان حشر المیدان امر پوت چولار جنر شاتی ہو بے قرآن کریم قرآن کریم شدے جار جدو بیشی شنکر کو تکوے تار جدو بیشی مرجدہ اللہ تعالیٰ کسے تھاکوے جے بیکتی چاہی تار مرجدہ تار شمان عزت جدو بارائی دے شے جانو قرآن کریم شدے جدو بیشی شنکر کو کرے جانو قرآن ہلو پروش پتر مجر پروش پتر شدے لوہا بسا لگلے جبن لوہا شنن ہوئے جائے ٹھیک تدروب بھگے قرآن کریم ستے جار جوتے بیشی شمسر کو آئے اللہ تعالیٰ کسے شیط دوتے بیشی دامی ہے جو نامدر زندگی کے دامی بنانو جنو جنت جوار جنو حشر مویدن حساب نکاش آسان جنو قیامت مویدن اٹھین سخت و شاتی بسانو جنو قرآن بکل کو آر کسی نہیں جن اللہ رسول صلی اللہ علیہ وسلم حدیث شریف المدد برننا کرسے فَيُّكُمْ مَمْ تَعَلَّمَ الْقُرْآنَ وَعَلَّمَ مَمَدَنْ مُدد شَرْبَ اُتَّمْ اوئی بیکتی جے قرآن کریم شکھا کرے ہمم اپر کے شکھا دے جے شمائے مانوش مفتے کی نیجے نیجے کے دامی مونے کرے جاہلی جگے جگر مفتے کے مانوش نیجے کے نیجے بورا مونے کرتے سلو نیجے کے نیجے دامی مونے کرتے چلو نیجے کے نیجے شمانی مونے کرتے چلو جار جار جکتی دیئے جار جار میدہ دیئے نیجے سرشتک تو پرمان کرتے چلے چلو کیوں تو بولتو جار ایک ہزار ایک شعور کا سے شے بکتی ای شماج شرطے کے دامی بکتی جار لال ہوتا سے شے ای شماج شرطے کے دامی بکتی جار انہیں کھولے گھرا سے شے ای شماج شرطے کے دامی بکتی جار انہیں کھولے داشی آسے شے ای سماج شرط کے دامی بکتی جے بڑو قوم اللہ شے ای سماج شرط کے سمبانی جار بہنسن مدے مانور جنہ شنکہ بشی شے ای سماج شرط کے دامی بکتی پٹ کے نیجے نیجے کے دامی منہ کرتی سلو ٹھیک کبھنی سروار دعا جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم دامی رکھتا بات کٹھی برنونا کرلے جار باری آسے شہید آمی تائنوار جار گھرا آسے شہید آمی تانوار
যার উট আছে সেই দামি কায়ামত, যার স্বর্ণ আছে সেই দামি আসলে তামাত, যার লোকবল বেশি, বংশে লোকজন বেশি, চেহারা সুন্দর, সেই আল্লাহ তাআলার কাছে দামি দাম হয়, বরং আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি দামি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআনে কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, সেই আল্লাহ তাআলার কাছে এবং তোমাদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে কোরআনে কারীম নাজিল করে আমাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, এজন্য আবারো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআন এত বড় আসমানি কিতাব, হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ জুআইলাল কুরআন ফি ইয়াবিন সুম্মা উলকিয়া ফিন নার মাহতারাকাত, যদি কোরআনে কারীমকে কোনো একটা চামড়ার ব্যাগের মধ্যে রেখে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এত বড় তাজাল্লিয়া দান করছে যে আগুন কোরআনে কারীমকে পুড়াইতে পারে না। এটা কোরআনে কারীমের মর্যাদা। কোরআন যে সিনার মধ্যে থাকে, মাটি সেই সিনা স্পর্শ করতে পারে না। আল্লাহ তাআলা যুগে যুগে হাজারো মানুষদেরকে দিয়ে, যুগে যুগে হাজারো কোরআনে কারীমকে দিয়ে আল্লাহ তাআলা দেখাই দিয়েছে যে কোরআনের সাথে যার যত বেশি সম্পর্ক, কোরআনের সাথে যার যত বেশি ভালোবাসা মহাব্বত, এই ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলার কাছে তত বেশি। এজন্য আমার জিন্দেগি যদি দামি বানাইতে হয়, আমার জিন্দেগি যদি কামিয়াব বানাইতে হয়, আমার মর্যাদা যদি বৃদ্ধি করতে হয় এবং সমাজে যদি ইসলাম প্রতিষ্ঠিত করতে হয়, আল্লাহ তাআলার সন্তুষ্ট যদি অর্জন করতে হয়, কোরআনে কারীমের সংস্পর্শ ছাড়া, কোরআনে কারীমের সোহবত ছাড়া বিকল্প আর কোনো পদ্ধতি নেই। আজকে আমরা একটা সময় আসে, অনেক লাফালাফি করতে পারি, অনেক মিছিল মিটিং করতে পারি, ইসলাম কায়েম করে দেব, বলে ইসলাম কায়েম করা এভাবে সম্ভব না। ইসলাম কায়েম করার জন্য আগে নিজেকে ইসলামের রঙে রঙিন করতে হবে, নিজেকে কোরআনের রঙে রঙিন করতে হবে। আমার নিজের মধ্যে কোরআনে শিক্ষা নাই, কোরআন অনুযায়ী নিজের মধ্যে আমল নাই, আর আমি শুধু সমালোচনা করলাম দেশের সবগুলো একটা ম্যাক হয়ে গেলে ইসলামের রাষ্ট্র চলে আসবে, না না, সমস্ত জাতি যতক্ষণ পর্যন্ত কোরআনের সহবতে না থাকবে, কোরআনের শিক্ষা গ্রহণ না করবে, তত সময় পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এ জাতির ভাগ্য খুলবে না। শুধু এ জাতি নয়, তাম বিশ্বের মুসলমানদের ভাগ্য খুলবে না যত সময় পর্যন্ত মুসলমান কোরআনের হক আদায় না করে। এজন্য কোরআন হাদিস থেকে গবেষণা করলে দেখা যায় কোরআনে কারীমের চারটা হক, কোরআনে কারীমের কয় হক, চারটা হক। এক নম্বর হলো কোরআনকে পড়া, এক নম্বর কোরআনকে পড়া, কোরআন শিক্ষা লাভ করা, কোরআনকে শিক্ষা করা, কোরআন পড়তে পারা, কোরআনকে তেলাওয়াত করা, কোরআন বেশি বেশি পাঠ করা, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো কোরআন বোঝার চেষ্টা করা। এক নম্বর কাজ কোরআনকে পড়া, দুই নম্বর কাজ হলো কোরআন বোঝা, তিন নম্বর কাজ হলো কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করা, চার নম্বর কাজ হলো কোরআনের মাধ্যমে, কোরআনের মাধ্যমে পৃথিবীর মধ্যে দেশের মধ্যে আল্লাহ তাআলার হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করা। কোরআনে কারীমের সাথে যখন বান্দার এই চারটে হক, এই চার প্রকারের সম্পর্ক থাকবে, যখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মধ্যে ইমানি পাওয়ার দান করে। কোরআনে কারীম পড়তে পারা, কোরআনে কারীমকে বোঝার চেষ্টা করা, তিন নম্বর কোরআন অনুযায়ী আমল করা, চার নম্বরে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা করা, এই চার গুণ যদি মুমিনের অর্জন না হয়, মুমিন যতই চেষ্টা করুক কামিয়াব আসা সম্ভব নয়। এজন্য আজকে আমরা সারা বিশ্বে মুসলমানরা মায়ের কাছে, সারা বিশ্বে মুসলমান মাজলুম, এই সারা বিশ্বে মুসলমান মাজলুম হওয়ার, মায়ের খাওয়ার যতগুলো কারণ আছে তার অন্যতম কারণ হলো মুসলমানের সাথে কোরআনের সম্পর্ক কমে গেছে। মুসলমানের সাথে কোরআনের সম্পর্ক নাই বলতে গেলেই চলে। আজকে তো 100 ঘরের মধ্যে 5টা ঘর পাওয়া যাবে না, এই 5টা ঘরের মধ্যে প্রতিদিন কোরআনে কারীম তেলাওয়াত হয়। 100 মানুষের মধ্যে 5 জন মানুষ পাওয়া যাবে না যে রেগুলার কোরআনে কারীমের থেকে কিছু অংশ তেলাওয়াত করে। 100 মানুষের মধ্যে 5 জন মানুষ পাওয়া যাবে না যাদের কোরআনে কারীমের তেলাওয়াত সত্য। এই ইমানের এই পাওয়ার নিয়ে
আমরা কিবা করতে পারি আমরা কুরআনের প্রথম হক আদায় না করে দ্বিতীয় হক আদায় না করে তৃতীয় হক আদায় না করে চতুর্থ হক যদি আদায় করতে যাই কুরআনের দ্বারা রাষ্ট্র হুকুমত কার্যকর করার জন্য যদি চেষ্টা করতে যাই তাহলে আমাদের এই চেষ্টাটা ব্যর্থ হয়ে যাবে এই চেষ্টাটা কামিয়াব হবে না সফলতা অর্জন করবে না কারণ অন্যগুলো আমাদের সাথে নাই যারা মোটরসাইকেল চালায় তারা জানে কোন কোন মোটরসাইকেলে চারটি গিয়ার থাকে যারা মোটরসাইকেল চালায় তারা বুঝতে পারে যদি কোনো ব্যক্তি শুরুতেই চার গিয়ার দিয়ে স্টার্ট দেয় তাহলে সঙ্গে সঙ্গে গাড়ি বন্ধ হয়ে যায় গিয়ার যদি চারটে দেওয়া হয় তাহলে প্রথম পিক আপ ঘোরানো সঙ্গে সঙ্গে গাড়ি বন্ধ হয়ে যায় মোটরসাইকেল চালানোর যে সিস্টেম সে সিস্টেম হলো স্টার্ট দেওয়ার পর একটা গিয়ার দিতে হবে এরপরে কিছু দূর চলতে হবে এরপর আরেকটা গিয়ার দিতে হবে এরপর কিছু দূর চলতে হবে পিক আপটা একটু বাড়াইতে হবে এরপর আরেকটা গিয়ার দিতে হবে এরপরে কিছু দূর চলতে হবে পিক আপ বাড়াইতে হবে এরপরে চতুর্থ নম্বর গিয়ার দিলে তখন চলতেই থাকে চলতেই থাকে তখন আর গাড়িকে থামানো যায় না এই যে চতুর্থ গিয়ার যদি কোনো ব্যক্তি শুরুতেই দেয় তাহলে গাড়ি স্টার্ট হয় না বন্ধ হয়ে যায় গাড়ি স্টার্ট দিয়াই চার গিয়ার দিয়ে গাড়ি টান দিয়ে চলতে পারে না ঠিক মুসলমান যদি সামনের পূর্বের যে তিনটা ছিল ওই তিনটাকে যদি পালন না করে চতুর্থ নম্বর একদম ইসলামে হুকুমত কার্যকর করে দেব জীবন দিয়ে চেষ্টা করব তাহলে এটা কার্যকর হবে না বরঞ্চ আমরাই ক্ষতিগ্রস্ত হব এজন্য জালেমের জুলুম থেকে বাঁচার জন্য জালেমের জুলুম থেকে বাঁচার জন্য হুকুমত কার্যকর করার জন্য কুরআনে হুকুমত রাষ্ট্রে পরিচালনা করার জন্য সাধারণ মুসলমানদের কুরআনের সম্পর্ক ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নেই এই জন্য কুরআনের সাথে আমাদের চার প্রকারের সম্পর্ক থাকবে এক নম্বর কুরআনকে পড়া শিখতে হবে কুরআন পড়তে হবে দুই নম্বর কুরআন বুঝতে হবে দুই নম্বর কুরআন বুঝতে হবে তিন নম্বর কুরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে হবে চার নম্বরে কুরআনের হুকুমত কার্যকর করার জন্য নিজের জান মাল সবকিছু উজাড় করে দিয়ে বিলাইন করে দিয়ে চেষ্টা করতে হবে যখন আমরা এই চার পদ্ধতিতে চেষ্টা করব তখন আমাদের ঈমানের পাওয়ার ঈমানের মুসলমানের ঈমানের পাওয়ারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান যদি সংখ্যায় কম হয় আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের কোরআনের বরকতে ঈমানের পাওয়ারে আল্লাহ তাআলা বাতিলদের সামনে বাতিলদের কাছে বাতিলদের বিপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেন কিন্তু যদি কোরআনের সাথে সম্পর্ক নাই ওই মুসলমান ময়দানে গেলে সে টিকতে পারবে না ময়দানে গেলে ওই মুসলমান বেশি সময় থাকতে পারবে না জালেম অত্যাচার শুরু করলেই সে পালাও করতে বাধ্য হবে সে পালায় চলে যাবে ময়দানে দেখতে দেখা যাবে 1000 মানুষ আছে কিন্তু যখন অত্যাচার শুরু হবে শাস্তি শুরু হবে তখন মুসলমানদেরকে খুঁজে পাওয়া যাবে না এজন্য মুসলমানের ঈমানের পাওয়ারে ঈমানের বলে বলিয়ান হতে হবে মুসলমানের মূল পাওয়ার হলো ঈমানের পাওয়ার মুসলমানের মূল শক্তি হলো কুরআনের শক্তি মুসলমানের যত বেশি সম্পর্ক কুরআনের সাথে থাকবে মুসলমানের ঈমানের পাওয়ার তত বেশি বাড়তে থাকবে আজকে মুসলমান কেন মার খায় আজকে মুসলমানের সাথে কুরআনের সম্পর্ক নেই কুরআনের সম্পর্ক নাই কুরআন থেকে মুসলমান অনেক দূরে অনেক দূরে সারাটা দিন চলে গেল কুরআনের কারিমের থেকে একটা আয়াত তেলাওয়াত করল না একটা পেজ একটা সাফা পড়ল না এরকম মুসলমানের সংখ্যা ভরি ভরি শত শত হাজারো দুই চার পাঁচজন পাওয়া যাবে কিনা আল্লাহ তাআলাই ভালো জানেন যারা প্রতিদিন কোরআনে কারিমের থেকে কিছু তেলাওয়াত মুসলমানের তো কোরআনের সাথে সম্পর্ক থাকার কথা কোরআনের সাথে মুসলমানের যত বেশি সম্পর্ক হবে ওই মুমিনের মর্যাদা আল্লাহ তাআলার সাথে তত বেশি বাড়তে থাকবে সাহাবী কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কুরআনের পাওয়ারে তারা বলিয়ান ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের বদৌলতে তাদের মধ্যে আল্লাহ তাআলা কি পরিমাণ শক্তি দান করেছেন খাইবারের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কিরামকে নিয়ে খাইবারের যুদ্ধে যখন নিয়োজিত হলেন দীর্ঘদিন যাবত খাইবারের সাতটা দুর্গা ছিল সাতটা দুর্গা সর্বশেষ যে দুর্গাটা ছিল বামস দুর্গা বিশাল লম্বা চওড়া ঘটনা হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধে যখন
বিজয় করতেছিলেন একে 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 ছয়টা দুর্গা যখন বিজয় হয়ে গেল সপ্তম দুর্গের অবস্থা এই ছিল যে ওই দুর্গার সমস্ত কাফের মুশরিকরা একত্রিত হয়ে দুর্গার চূড়ায় যায় তারা যুদ্ধের ময়দানেও আসে না আবার শুধু উপরের থেকে শুধু তীর মারতে থাকে দীর্ঘদিন এভাবে চলতেছে মুসলমানরা কাবুস দুর্গা সেটা জয় করতে পারে না মুসলমানদের রসদ খাদ্য খাবার এগুলো দিন দিন শেষ হয়ে যাচ্ছিল সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর রাসূলের কাছে পরামর্শ করলেন ইয়া রাসূলুল্লাহ খাইবারের এই কামস দুর্গা এটা তো বিজয় লাভ হচ্ছে না এটা তো আমরা জয় করতে পারতেছি না তারা যুদ্ধের ময়দানেও আসতেছে না আমার উপর থেকে শুধু তীর মারতেছে আমরাও ভিতরে ঢুকতে পারতেছি না আমাদের খাদ্য খাবারও শেষ হয়ে যাচ্ছে আর আমাদের যে মাল সাবানা এগুলো ছিল এগুলোও শেষ হয়ে যাচ্ছে আমরা কি করতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আগামীকাল আমি তোমাদের মধ্যে থেকে একজনকে ঝান্ডা তার হাতে তুলে দেব এই যুদ্ধের দায়িত্ব দিব যার কাছে আমি এই ঝান্ডা তুলে দেব আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে এই কামস দুর্গ মুসলমানদেরকে বিজয় দান করবেন সাহাবী কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের ইমানে স্পিরিট যত বেশি ছিল পরের দিন সকালে বদরের সময় প্রত্যেক সাহাবী আল্লাহ রাসূলের কাছে কাছে দাঁড়ানোর চেষ্টা করলেন যে না জানি আজকে আমার নাম রাসূল বলবে আজকে অমুকের কাছে ঝান্ডা দেওয়া হলো বর্তমানটা একটু দেখি রসুল আমাকে একটু মহাব্বত বেশি করে আমার দিকে রসুলের নজরটা একটু বেশি বড় সব সাহাবি সব রসুলের পাশে সিরিয়াল দিলেন ওই দিন আগের থেকেই ফজরের জামাতে সাহাবির নামাজ শুরু করে দিলেন রসুলের আজকে পাঠে বিশদ দিয়ে সাহাবি গ্রাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বসা শুরু করলেন এই হাদিসের থেকে একটা বিষয় আমাদের জানার দরকার সেটা হলো ইমাম সাহেবের পিছনে বসবে কারা নামাজের মধ্যে ইমাম সাহেব আছে ইমাম সাহেবের পিছনে কারা বসবে ওই হাদিসের দ্বারা এটা প্রমাণিত হয় ইমাম সাহেবের পিছনে বসবে বা ইমাম সাহেবের পিছনে দাঁড়াবে ওই ব্যক্তি যে ইমাম সাহেবের কোনো অঘটন ঘটলে সে নামাজ পড়তে পারে যেন তেন সাধারণ কোনো ব্যক্তি ইমামের পিছনে দাঁড়াবে না ফুকাহার কিতাবের মধ্যে লিখছেন ইমামের পিছনে ইমামের ডানে ইমামের বামে ওই ব্যক্তিরাই দাঁড়াবে যারা নামাজ পড়ানোর যোগ্যতা ছিল হাদিসের ভাষ্য হলো ইমামের পিছনে দাঁড়াবে উলুল আহলাম ওয়াদ-দুহা যারা বিজ্ঞ জ্ঞানী তারাই ইমামের পিছনে দাঁড়াবে যাদের ইমামতি করার ক্ষমতা আছে ইমামতির যোগ্যতা যাদের আছে তারাই ইমামের পিছনে দাঁড়াবে ইমামের ডানে ইমামের বামে এরাই দাঁড়াবে যারা ইমামতির যোগ্যতা রাখে অনেক সময় দেখা যায় ছোট ছোট বাচ্চারা অল্প বয়স তারা ইমামের পিছনে এসে বসে থাকে বলে না এটা রাসূলের সুন্নাত না বরঞ্চ ইমামের পিছনে দুই একটা সিট যারা নামাজ পড়াইতে যোগ্যতা আছে আলেম কারি মাওলানা হাফেজ তাদের জন্য ওই জায়গাগুলো ফাঁকা রাখা যাতে করে নামাজ শুরু হয়ে গেলে একজন সাধারণ মানুষ দাঁড়াইলে তাকে তো সরাই আরেকজন দাঁড়াইতে পারে না একজন আলেম পিছনে আছে যদি তাকে ইমামের পিছনে একজন দাঁড়ানো ওই আলেম তাকে সরাই ইমামের পিছনে যেতে পারে না ইমামের পিছনে দুই একজনের জায়গা ফাঁকা রাখা যাতে করে পরবর্তীতে কোনো আলেম আসলে অথবা কোনো কারি আসলে কোনো হাফেজ আসলে যারা ইমাম করার যোগ্যতা রাখে তারা যাতে পিছনে দাঁড়াইতে পারে কারণ যে কোনো সময় যে কোনো একটা অঘটন ঘটে যেতে পারে যেমন কয়েকদিন আগেই সৌদি ইমামতির সময় হারামাইন শুরু হয়নি ইমামতির সময় ইমাম সাহেব অসুস্থ হয়ে গেলেন ইমাম সাহেব তেলাওয়াত করতে করতে অসুস্থ হয়ে গেলেন কিছু সময় পর দেখা যাচ্ছে আরেকজন তেলাওয়াত করতেছে তাহলে একজন চলে গেলে একজন অসুস্থ হয়েছে সঙ্গে সঙ্গে আরেকজন যে চলে আসছে তিনিও নামাজ পড়ানোর যোগ্য হতে পারে সেও অসুস্থ হয়ে গেছে পাশে আরেকজন এমন থাকা লাগবে যে নামাজ পড়ানোর যোগ্য আমাদের সমাজে মসজিদগুলোতে দেখা যায় ইমাম সাহেবের পিছনে দেখা যায় অনেক সাধারণ মানুষগুলো আবার অনেক সময় ক্ষমতাধর মানুষগুলো তারা একদম ইমামের পিছনে সিটটাকে দখল করে বসে থাকে এটা কিন্তু সুন্নাত না এটা সুন্নাতের খেলাফ এটা কিন্তু নিয়ম না এটা নিয়মের খেলাফ বরঞ্চ নিয়ম হলো ইমামের পিছনে ওই ব্যক্তি দাঁড়াবে যে ইমামের পরে যোগ্যতাশীল কোরআন হাদিসের যার যোগ্যতাশীল পারদর্শী নামাজ পড়াইতে পারে তিনি দাঁড়াবেন তার ডান পাশেও এমন ব্যক্তি দাঁড়াবে যে মোটামুটি নামাজ পড়াইতে পারে এইভাবে আমরা বসার চেষ্টা করব বাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধে যে ঘোষণা দিলেন আজকে বদরের নামাজে আমি এমন ব্যক্তি
ব্যক্তির হাতে ঝান্ডা তুলে দেব যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় ফরসুরবা এর বিজয় দান করবেন সাহাবী ইকরাম সব আল্লাহর রাসূলকে ঘিরে বসলেন পিছনে বড় বড় সাহাবীরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব পিছনে দাঁড়ান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন ফজরের নামাজ শেষ করার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ঘিরে বসলেন মুসল্লিদের দিকে ফিরে বসে রাসূল ডানে তাকাইলেন বামে তাকাইলেন সামনের দিকে তাকাইলেন তাকায় বলে যা আলী কোথায় সাহাবী ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মধ্যে থেকে কেউ পিছনের দিকে বলে ইয়া রাসূলুল্লাহ আলী তো চোখ উদাইছে চোখে সমস্যা সে মাথা উঁচু করতে পারে না সে মসজিদে আসতে পারেনি সে বাড়িতে কোনো উঁচু জিনিসের উপরে ইশারার মাধ্যমে সে নামাজ আদায় করছে তার চোখে অনেক যন্ত্রণা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলীকে ডাকো আলীকে ডাকা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুবারক জবানে থেকে একটু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনু চোখে লাগাই দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনু বলেন যে আমি চোখের ব্যথায় মাথা উঁচু করতে পারতেছিলাম না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুতু লাগাই দিলেন সঙ্গে সঙ্গে আমার সমস্ত ব্যথা দূর হয়ে গেল শুধু ব্যথা দূর হয়েছে তা না আমি আমার চোখ দিয়ে আগে যা দেখতাম কেমন যেন আল্লাহ রাসূলের থুতু দেওয়ার পরে তার থেকে শতগুণ বেশি আমি দেখতে পাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনুর কাছে ঝান্ডা দিয়ে দিলেন জালি তুমি আজকে যাও কামুস দুর্গে তুমি আজকে কামুস দুর্গ বিজয়ের জন্য অগ্রসর হও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনু ঝান্ডা নিয়ে অগ্রসর হলেন যখন কামুস দুর্গের সামনে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনু চিন্তা করলেন যে যুদ্ধের ময়দানে তো ঢাল থাকা লাগে আমার হাতে তো ঝান্ডা আছে কিন্তু ঢাল তো নাই যুদ্ধের ময়দানে বাতিলরা তারা তিন নিক্ষেপ করতেছে ঢাল ছাড়া তো যুদ্ধ করা সম্ভব না ঢাল ছাড়া যুদ্ধের ময়দানে শুধু তলোয়ার দিয়ে যুদ্ধ করা যায় না ঢালের প্রয়োজন হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢালের চিন্তা করতেছিলেন ডানে তাকাইলেন বামে তাকাইলেন সামনে তাকাইলেন ঢাল খুঁজতেছিলেন কোথাও কোনো ঢাল নাই দুই এক সেকেন্ডের মধ্যে কি একটা ভিতরে পরিকল্পনা আসলো কি একটা জজবা আসলো আল্লাহ রাব্বুল আলামিন কি কুদরতি ক্ষমতা দান করলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে তাকাইলেন সামনে তাকায় দেখে কামুস দুর্গের যে কপাট দরজার যে কপাট দেখা যাচ্ছে কপাট দিয়ে দরজা আটকানো আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কামুস দুর্গের কপাটকে ধরলেন আল্লাহু আকবার বলে টান দিলেন বলতে দিলে কামুস দুর্গর যে কপাট ছিল দরজার এই কপাট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে চলে আসে সাহাবী ইকরাম মুহাদ্দিসিন ইকরাম বর্ণনা করছে ওই কামুস দুর্গের যে কপাটটা ছিল তার ওজন ছিল 80 মণ কয় মণ ছিল 80 মণ ওজন ছিল আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে কামুস দুর্গকে বিজয় দান করলেন পরের দিনে সাহাবী ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কামুস দুর্গের আশেপাশে আসে আর ওই ঢালটাকে দেখার চেষ্টা করে কয়েকজন সাহাবী ইকরাম উঁচু করার চেষ্টা করে কয়েকজন সাহাবী উঁচা করার জন্য চেষ্টা করেন নিজে একটু গড়াইতেও পারে না প্রত্যেকে শুধু ঘরে আসতে পাশতে ঘরে আর বলে হযরত আলী কেমনে এই ঢাল উঁচা করলো এই কপাট কপাট কেমনে সে উঁচা করলো এটা কেমনে সে ধরলো এটা ভাঙলো কেমনে উঠাইলো কেমনে তার হাতে আসলো কেমনে ঘরে আর এই চিন্তা জল্পনা কল্পনা সাহাবী কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পাচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আসলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলী কাল যদি তোমার কাছে কোনো ঢাল ছিল না তুমি এই ঢালের ব্যবস্থা কোথা থেকে হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়া রাসূলুল্লাহ কামুস দুর্গের কপাটকে আমি ঢাল হিসেবে ব্যবহার করছিলাম আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন আলী কোন হাত দ্বারা তুমি ঢালের ব্যবস্থা করছিলা বলে ইয়া রাসূলুল্লাহ বাম হাত দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলী এই যে সেই কামুস দুর্গের সেই কপাট তুমি একটু বাম হাত দিয়ে একটু সাগর তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাত দিয়ে চেষ্টা করলেন সম্ভব না ডান হাত দিয়ে চেষ্টা করলেন সম্ভব না দুই হাত দিয়ে সজোরে উঁচু করার চেষ্টা করলেন এত শক্তি ব্যয় করলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা লং টুক দিয়ে ঘাম ঝরতে ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কামুস দুর্গের এই কপাটটাকে একটু নড়াইতে পারলেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলী থাক তোমার আর নড়ানোর দরকার নাই ওয়ালি তোমার লজ্জার কোনো দরকার নাই গতকাল কামুস দুর্গের কপাট দ্বারা যে তোমার ঢালের ব্যবস্থা হয়েছিল এটা তোমার শক্তিতে হয়নি এটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কুদরতিভাবে তোমার মধ্যে ক্ষমতা দান করেছেন এটা ছিল সাহাবী ইকরামের ইমানি পাওয়ার সাহাবী ইকরামের সাথে কুরআনের সাথে সম্পর্ক ছিল
ইমানের পাওয়ার ছিল যার কারণে কর্মস দুর্বল 80 মন ওজনের কপাট হাতের মধ্যে নিমেষে চলে আসছে এটা সাহাবী ইকরামের ইমানের পাওয়ার ছিল আজকে আমাদের ইমানের পাওয়ার তো এত উচ্চ পর্যায়ে চলে গেছে যদি শুনে যে মার শুরু হইছে আমাকে আর খুঁজে পাওয়া যায় না যদি শোনা যায় যে এই কথা বললে জেলে যেতে হবে তাহলে ওই কথা আর আমি বলতে পারি না যদি বলা হয় কোন জায়গায় গেলে এই হক কথাটা বলতে হবে যদি আমি বুঝতে পারি এই হক কথা বললে আমার দলের থেকে নাক কাটা যাবে ওই হক কথার কাছে হবে না যদি বুঝা বলা হয় ইসলামের জন্য এই কাজটা করো তাহলে তোমার চাকরি সুযোগ হতে পারে বলে যে আমার ইসলাম যায় যা আমার চাকরি আগে তাই আমাদের ইমানের তো এই অবস্থা সাহাবী কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ইমান এত হালকা পাতলা ছিল না আজকে ফিলিস্তিনের মাজলুম যারা খোঁজা আছে 75 বছর ধরে তারা এখনো সেই কাজের স্বাধীনতাকামী সেই বাইতুল মুকদ্দাসকে দখল করার জন্য বাইতুল মুকদ্দাসকে নিজেদের অধীনে নেওয়ার জন্য বাইতুল মুকদ্দাসে সালাত আদায় করার জন্য দীর্ঘ 75 বছর পর্যন্ত তারা আজকে যুদ্ধ চালাই যাচ্ছে পিছ পাওয়া হচ্ছে না শুধু যুবকরা যুদ্ধ করে তাই না ছোট বাচ্চাদের ইমানের পাওয়ার এত বেশি ছোট্ট ছোট্ট মেয়েদের ইমানের পাওয়ার এত বেশি আমাদের ইমান তাদের সামনে কিছুই না এক ছেলে বিবৃতি দিচ্ছিল মুখাশ করে তার মা এসে তার মুখোশটাকে খুলে দিয়ে বলে সাংবাদিকের সামনে তুমি ইসলামের ঘোষণা দাও চেহারা লুকায় রাখার কি দরকার আছে ইসলামের জন্য চেহারা লুকায় রাখার দরকার নাই আল্লাহর জন্য তুমি কাজ করতেছো তুমি ইসলামের জন্য তোমার জীবন ব্যয় করতেছো মুখ ঢাকার কি দরকার সাংবাদিকের সামনে ছেলে বিবৃতি দেয় মা এসে তার মুখের থেকে মুখোশ খুলে দেয় তোমার চেহারা সারা বিশ্বে দেবো তুমি ইসলামের জন্য কাজ করতেছে এক বোনের এক মায়ের বাইজ্জত শাহাদত বরণ করছে তারপরেও তারা ইসলামের থেকে এক পাও পিস পাও হয় না ইমান যদি দেখতে হয় ফিলিস্তিনি মুসলমানদের দিকে তাকাইলে দেখা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলে আল্লাহুম্মা বারিক ফি শাম ওয়া ফি ইয়ামানিনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন ফিলিস্তিনি শামদের জন্য আল্লাহ তুমি শামের মধ্যে বরকত দাও আল্লাহ তুমি ইয়ামানের মধ্যে বরকত দাও কিছু সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ দশদের জন্য একটু দোয়া করেন যে না যে দেও আল্লাহ তাআলা বরকত দান করে আল্লাহ রাসূল আবার দোয়া করলেন আল্লাহুম্মা বারিক ফি শামি ওয়া ফি ইয়ামানিনা আল্লাহ তুমি শামের মধ্যে বরকত দাও এবং ইয়ামানের মধ্যে বরকত দাও বারবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে শামের জন্য এবং ইয়ামানের জন্য এর জন্য ওই শাম ওই ফিলিস্তিন যেখানে মানুষের ইমানের পাওয়ার এত বেশি আজকে যারা মার খাচ্ছে তারা আজকে জুলুমের শিকার তাদের গ্যাস বন্ধ তাদের পানি বন্ধ তাদের ছোট্ট ছোট্ট বাচ্চার উপর আঘাত করা হচ্ছে একটা হাসপাতালে আঘাত করে 700 জন ব্যক্তিকে 700 জন মুসলমানকে শহীদ করে দেওয়া হয়েছে নির্মমভাবে ইসরায়েলের সন্ত্রাস বাহিনী আজকে তারা অত্যাচার চালাচ্ছে আজকে জাতিসংঘ সব অন্ধ হয়ে রয়েছে আজকে এটা দেখে না কিন্তু মুসলমানরা যদি অল্প একটু হয় তীরকে তাল বানায় মিডিয়া প্রচার করে মুসলমানদের তালিবানদেরকে জঙ্গি বলা হয় সন্ত্রাস বলা হয় তাদেরকে জঙ্গি সন্ত্রাস ডাকাত এগুলো বলা হয় কিন্তু আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপরে 75 বছর পর্যন্ত এরকম নির্মম অত্যাচার চালানো হচ্ছে বর্তমান সমসাময়িক হাসপাতালের উপরে বোমা নিক্ষেপ করে 700 জন মানুষকে শহীদ করে দেওয়া হলো হাজার হাজার মানুষকে শহীদ করা হয়েছে এটা আজকে বাতিলের চোখে পড়তেছে না আজকে মুসলমানদের চোখেও আজকে পড়ে না আজকে মুসলমানরাও এই দুঃখে দুঃখিত হয় না হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাম দুনিয়ার সমস্ত মুসলমান একটা শরীরের মতো একটা শরীরে যদি আঙ্গুলে খোঁচা লাগে দিলে আঘাত লাগে শরীরে যদি পায়ে খোঁচা লাগে দিলে আঘাত লাগে শরীরে যদি চোখে ব্যথা লাগে দিলে আঘাত লাগে শরীরে যে কোনো জায়গায় আঘাত আসলে দিলের পর আঘাত লাগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাম বিশ্বের মুসলমানরা সব একটা দেহের মধ্যে যে কোনো প্রান্তে যে কোনো মুসলমানের উপরে যদি যে কোনো ভাবে আঘাত আসে যদি অপর মুসলমানের সেই আঘাতে তার অন্তরে যদি ব্যথা না লাগে তাহলে সে প্রকৃতপক্ষে মুসলমান হতে পারে না এজন্য ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমাদের দায়িত্ব প্রতিদিন দোয়া করা প্রতিদিন তাদের জন্য দোয়া করা আল্লাহ তাদেরকে তুমি গায়েবি মদত দান করো আর যদি আমাদের যদি তুমি কখনো সুযোগ দাও যদি সেই তৌফিক দান করো আমিও তাদের পাশে দাঁড়াই বাইতুল মুকাদ্দাস ইসলামের যে দ্বিতীয় মসজিদ এই মসজিদকে সরকারি সেই দখলকারী ইসরায়েলের হাতের থেকে রক্ষা করার জন্য আমিও আমরও চেষ্টা করব এই ব্যথা অন্তরে রাখতে হবে তাদের জন্য দোয়া করতে হবে আর যদি কখনো তাদের সহযোগিতার জন্য তাদের সহযোগিতার জন্য আহ্বান করা হয় নিজের সর্বোচ্চ ব্যয় করে তাদের সহযোগিতার জন্য চেষ্টা করতে হবে রাজি আছি তো ইনশাআল্লাহ সর্বপ্রথমে যে কথাটা বলতে
قرآن থেকে আমরা দূরে চলে গেছি এজন্য কুরআনের সাথে মুসলমানের চার প্রকারের সম্পর্ক থাকে কয় প্রকারের সম্পর্ক থাকবে চার প্রকারের সম্পর্ক হবে এক নম্বর প্রত্যেক মুসলমান কুরআন পড়তে পড়তে হবে কুরআন পড়তে হবে আর এই কুরআন পড়ার জন্য সহি শুদ্ধভাবে শিক্ষা গ্রহণ করতে হবে এক নম্বর কুরআন পড়তে হবে দুই নম্বর কুরআন বুঝতে হবে তিন নম্বর কুরআন অনুযায়ী আমল করতে হবে চার নম্বর কুরআন অনুযায়ী রাষ্ট্র قائم করার জন্য নিজের সর্বস্ব ব্যয় করে চেষ্টা করতে হবে তাহলে কুরআনের কারিমের ব্যাপারে কয়টা কথা বললাম চারটি কথা এক নম্বর কুরআন পড়তে হবে কুরআন কি করতে হবে পড়তে হবে কুরআনকে পড়তে হবে সহি শুদ্ধভাবে কুরআনকে পড়তে হবে কেন মুসলমান যত বেশি কুরআন পড়বে মুসলমানের ঈমানের শক্তি তত বেশি বাড়তে থাকবে কুরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা কথা বলেছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা মুমিনের কাছে যখন কুরআন কারীম তেলাওয়াত করা হয় কুরআনের তেলাওয়াত মুমিনের ঈমানকে বৃদ্ধি করে দেয় মুমিনের ঈমানের কি হয়ে যায় বৃদ্ধি হয়ে যায় মানে ঈমানের মধ্যে আলাদা পাওয়ার আছে কিন্তু মুমিনের অবস্থা মুমিন সে কুরআন থেকে অনেক দূরে মুমিনের জবান দিয়ে অনেক কথা বের হয় যদি এক জায়গায় বসে সময় দেওয়া হয় ঘন্টার পর ঘন্টা বিভিন্ন ভাবে কথাবার্তা বলতে পারে বাংলায় বলতে পারে ইংলিশে বলতে পারে বিভিন্ন ভাষায় বলতে পারে কিন্তু কুরআন কারীম থেকে একটা সাফা তেলাওয়াত করতে পারে না এটা মুমিনের জন্য দুর্ভাগ্য এজন্য এক নম্বর প্রত্যেকটা মুমিনের জন্য উচিত হলো কুরআন পড়তে পারতে হবে আর কুরআন পড়তে পারার জন্য কুরআনকে শিক্ষা করতে হবে কুরআনকে কি করতে হবে শিক্ষা করতে হবে সহি শুদ্ধভাবে কুরআনকে শিক্ষা করতে হবে এখন যদি আমরা কুরআনকে শিখব কুরআন থেকে বুঝব কুরআন থেকে কুরআন অনুযায়ী নিজেদের জীবনের মধ্যে আমল আনতে হবে কুরআন থেকে আর কুরআনের রাষ্ট্র পরিচালনা করার জন্য কাদের নেতৃত্ব চলতে হবে আমরা সামান্য যদি একটু আলোচনা করি তাহলে বোঝা যাবে এই চার বিষয়ের প্রতি সবথেকে বেশি গুরুত্ব সবথেকে বেশি কার্যক্রম যাদের চলে সেটা হলো হকানি ওলামায়ে কেরাম আপনি কোরআনে কারিম যখন পড়তে যাবেন নিজে নিজে কোরআনে কারিম পড়া শেখা যায় নিজে নিজে পড়া শেখা যায় নিজে নিজে পড়া শেখা যায় না কোরআনে কারিম পড়তে হলে একজন উস্তাদ লাগবে কোরআনে কারিম শিখতে হলে একজন আলেমের কাছে যেতে হবে একজন আলেমের কাছে না গেলে কোরআনে কারিম সহি শুদ্ধভাবে শিক্ষা গ্রহণ করা যায় না আপনি বলতে পারেন যে হুজুর আমরা বিভিন্ন ভাবে তো ইউটিউব দিয়ে মোবাইল দিয়ে শিখতে পারি না শিখতে পারেন কিন্তু সব সময় ওই শিক্ষাটা আপনার সঠিক হবে না সব সময় সহি শুদ্ধভাবে আপনি শিখতে পারবেন না একজন প্র্যাকটিক্যাল একজন আলেমের সামনে না বসলে এটা সংশোধন হয় না একজন ব্যক্তি নুরানি মুআল্লিম প্রশিক্ষণ দিয়ে ট্রেনিং দিয়ে কোরআন কারীম শিক্ষা করে আসছে সে এখন ছাত্রদেরকে মসজিদে এসে এসে সকলকে কোরআন কারীম শিক্ষা দেয় কোরআন কারীম শেখার জন্য মাখরাজ একটা গুরুত্বপূর্ণ বিষয় হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে তো সে মাখরাজ শেখাচ্ছে ছাত্রদেরকে আর মসজিদে ছাত্রদের মধ্যে যুবক আছে বুড়া আছে ছোট বাচ্চা আছে এখন ওই শিক্ষক সে নুরানি ট্রেনিং দিয়ে আছে এখন মুসল্লিদেরকে শিখাচ্ছে যে কোরআনের 29টা হরফের মধ্যে একটা হরফ আছে ফা কি হরফের নাম কি ফা ফা উচ্চারণ করতে হয় নিচে ঠোঁটের বেল উপরে দাঁতের আগার সঙ্গে লাগায় উচ্চারণ হয় ফা কি উচ্চারণ হয় ফা আর মাথার জন্য নিচে ঠোঁটের বিট উপরে দাঁতের আগার সঙ্গে উচ্চারণ হয় কি ফা যেহেতু ওই নতুন শিক্ষকের ছাত্র সব এর মধ্যে বুড়াও আছে যুবকও আছে বৃদ্ধ আছে ছোট বাচ্চাও আছে এখন ছোট বাচ্চা যারা আছে আর যুবক যারা আছে এরা তো ফা উচ্চারণ করতেছে কিন্তু ওর মধ্যে 80 বছরে ভুল করে দুই চার পাঁচজন বুড়া বেঁধে গেছে মুরব্বী বেঁধে গেছে কিন্তু ঘটনা করে নেবো ওই মুরব্বীদের উপরের মারির দাঁত নাই উপরে সামনের পাটির দাঁত কি নাই যেহেতু দাঁত নাই ওরা যদি উচ্চারণ করে পা তা হয়ে যায় পা হয়ে যায় কি পা এখন শিক্ষক যত বারবার বলে বলেন ফা তারা কি বলে পা কেন তাদের যে উচ্চারণ করার জন্য যে দাঁত লাগবে সে কি নাই দাঁত নাই ফা উচ্চারণের জন্য দাঁত লাগবে সে দাঁত নাই এখন পা তো হবে না তার কি হবে পাই হবে একজন বিজ্ঞ শিক্ষক সে তো বসবে যে ওই মুরব্বীর পাই ফা ওই মুরব্বীর পাই যার দাঁত নাই যার সামনে দাঁত নাই তার পাই কি হবে ফা হবে তারা যদি সারা জিন্দেগি ধরে তাকে মস্ত করা হয় কোনদিন তার জবান দিয়ে ফা উচ্চারণ করা সম্ভব
এখন ইউটিউবে দেখে দেখে যদি আপনি ভাগ দেখেন রব্বি যদি সে চিন্তা করে আমিও ভাগ উচ্চারণ করবো তাহলে ভাগ জীবনে উচ্চারণ হবে না সারা জীবন পাই বলতে হবে আর নিজে নিজে মনে করতে হবে যে ভুলের মধ্যে আছি হ্যাঁ একথা বলি না ইউটিউবের মধ্যে শিক্ষা গ্রহণ করলে এটা সহি না তা না হ্যাঁ অনেকটাই সঠিক পাবে কিন্তু আরো ভালো জানার জন্য সামনে একজন আলেমের মাধ্যমে যদি আপনি শিক্ষা গ্রহণ করেন এটা আপনার জন্য সহজ হবে এজন্য কোরআনে কারিম আমাদের সমাজে যেই শিক্ষা দেওয়া হয় কোরআনে কারিমের শিক্ষা দেন এই সমস্ত ব্যক্তিদের নাম কি ওলামায়ে কিরাম তাহলে আমরা যদি কোরআন শিখতে যাই সেখানেও শিখার মাধ্যম কাদের কাছ থেকে ওলামায়ে কিরামের কাছ থেকে একটু আওয়াজ দিয়ে বলেন তো কাদের কাছ থেকে ওলামায়ে কিরামের কাছ থেকে দুই নম্বর পদ্ধতি কোরআন বোঝা কোরআন বোঝার দুই পদ্ধতি এক নম্বর বোঝার পদ্ধতি হলো ফরজিলান নিয়ম আরেকটা হলো ভেজাল নিয়ম একটা হলো অরিজিনাল নিয়ম আরেকটা হলো ভেজাল নিয়ম ভেজাল নিয়মের মাধ্যমে যদি আপনি শেখেন তাহলে আপনার কোরআনে কারিম বুঝতে গেলে বোঝার মধ্যে উল্টা পাল্টা বোঝার সম্ভাবনা আছে অরিজিনাল নিয়ম হলো সাহাবী ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের জামানায় সাহাবী ইকরাম আল্লাহ রাসূলের থেকে কোরআনে কারিম বুঝছেন তাবিঈনরা সাহাবী ইকরামদের কাছ থেকে বুঝছেন তাবে তাবিঈনরা তাবিঈনদের থেকে বুঝছে এজন্য আমরা অরিজিনাল নিয়ম যদি আমরা পালন করি আমরাও হাক্কানি উলামা ইকরামের কাছ থেকে যদি আমরা কোরআন বোঝার চেষ্টা করি তাহলে আমরা কোরআন সহিভাবে বুঝতে পারবো আর যদি এই পদ্ধতি বাদ দিয়ে আমরা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে শুধু মোবাইলের মাধ্যমে বোঝার চেষ্টা করি অনেক সময় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনাও আছে সেজন্য আমরা হাক্কানি উলামা ইকরামের কাছ থেকে বোঝার চেষ্টা করব কে লাইনও কোরআন বোঝার জন্য যে লাইনে চেষ্টা করা হয় এখানে উলামা ইকরামের মেহনত উলামা ইকরামের কুরবানি সব থেকে বেশি এরপর কোরআন অনুযায়ী আমার জীবন পরিচালনা করব নিজে নিজে চেষ্টা করলে পারবো না এজন্য হাক্কানি উলামা ইকরামের কাছে যেতে হয় কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার জন্য সেখানেও আমি নিজে নিজে কোরআন বুঝবো না হাক্কানি উলামা ইকরামের সংস্পর্শ ছাড়া ওখানেও ইসলামী রাষ্ট্র কার্যকর করা সম্ভব না তাহলে বোঝা গেল আমার জিন্দগির সাথে কোরআনের চার ধারা সম্পর্ক থাকবে এক নম্বর কোরআন পড়তে পারতে হবে দুই নম্বরে কোরআন বোঝার চেষ্টা করতে হবে তিন নম্বর কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করতে হবে চার নম্বরে কোরআনের রাষ্ট্র পরিচালনা করার জন্য নিজের জান মাল সবকিছু উজাড় করে দেওয়ার চেষ্টা করতে হবে মুমিনের প্রত্যেকটা মুমিনের সাথে কোরআনের সাথে এই চারটি বিষয়ের সম্পর্ক থাকবে আর এই চারটা বিষয় জানা বোঝার জন্য উলামা ইকরামের সাথে সম্পর্ক ছাড়া বিকল্প আর কোনো তেমন পদ্ধতি নাই আর উলামা ইকরাম যে তৈরি হয় সেই ফ্যাক্টরির নাম কি বলেন তো উলামা ইকরাম তৈরি হয় সেই ফ্যাক্টরির নাম কি আরেকটু জোরে বলেন সেই ফ্যাক্টরির নাম কি মাদ্রাসা মাদ্রাসাগুলো হাক্কানি উলামা ইকরাম তৈরি করে এটা মাদ্রাসাগুলো হলো হাক্কানি উলামা ইকরাম তৈরির ফ্যাক্টরি মাধ্যম এজন্য মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে মাদ্রাসা যত মজবুত হবে হাক্কানি উলামা ইকরাম তত বেশি পাওয়া যাবে মাদ্রাসা যত দুর্বল হবে হাক্কানি উলামা ইকরাম তত কমতে থাকবে এজন্য আমরা আমাদের জান মাল সময় দিয়ে মাদ্রাসার পিছনে মেহনত করব মাদ্রাসায় সহযোগিতা করব মাদ্রাসায় নিজের শ্রমের অর্থ মাদ্রাসায় দান করব কেন ওটা হলো উলামা ইকরাম তৈরির কারখানা আর উলামা ইকরামের মাধ্যমে আমরা কোরআনের চার ধারা শিক্ষা গ্রহণ করি এজন্য দেশে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলোর সাথে আমরা সম্পর্ক রাখব মাদ্রাসায় সহযোগিতা করব মাদ্রাসার সাথে নিজেদের জান মাল উজাড় করে দিয়ে মাদ্রাসার সাথে মহাব্বত ভালোবাসা রাখার চেষ্টা